ইয়ো, কি বলদ বানাইছি ওই চেরি আরে কি হইছে তোর মাথায় কি বুদ্ধি নাই রে লাউ কেউ পায় করে নিয়ে যায় এদিকে আয় এনে পলিথিনে করে নিয়ে যা ঠিক আছে আইতাছি ধন্যবাদ তোমাকে পরের বার এই ভুল করিস না আচ্ছা করবো না আসলে মাইয়া মানুষের বুদ্ধি হাতুর নিচে তাহে আমি আর একটু ঘুমায় লই লা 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 আরে হালাই দিয়ে ঘুমাইতেছে চুপচাপ একটা লইয়া পলাই বলদ বানাইছি আরে, তুই লাউ গুলা কত করে বেচতেছস আমার গুলা মার্কেটের নতুন লাউ কত করে বেচতেছস আমি 100 টাকা দিয়ে আনছি আরে না এটার তো দাম না এটার দাম 50 টাকা তোর বলদ বানাইছে কেউ 50 টাকা করে তো জটি চটি আমার থেকে নিয়ে যা তোমারটা থেকে আমারটার ওজন বেশি হেই পাগল না কি রে নে মাপতে দেখ হ্যাঁ এটা তো আমার লাউডার মতো লাগতাছে তুই কইতে কানছস তুই দূরে পড়ে না যাই এই লাউডা তো আমার কি করি হই কি কইতাছস আমি 10 ফুট বাজার থেকে কিনে আনছি আচ্ছা দে মাইপা দেখি এই নে বুঝলাম না কাহিনী আমার লাউডা ওর কাছে গেল কেমনে আরে এটা তো আসলে অনেক বাড়ি কইছে দেখছস এখন আমার লাউডা আমারে দে বলত কোনকার কানসার নিছে বামু কি হলো কিছু বুঝলাম না মোডি